পিডি স্মার্ট ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। প্রশান্ত দাস পিডি 01@gmail.com নামে একটি মেল খোলা হয়েছে, যেখানে আপনার রেলের যে কোনো রকম সমস্যার জন্য ছবি সমেত মেল করতে পারেন। পিডি স্মার্ট ক্লাস টিম আপনাকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। তো চলুন আজকে আমরা মূল পর্বে ফিরে আসি। রেলের রুটিন অনুযায়ী আজকের ভিডিওর সাবজেক্ট ছিল জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো এই ভিডিওটিতে আমরা দুটো ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে আমরা দেব হচ্ছে জিকের একটি ভিডিও, যেখানে আমরা আলোচনা করব ভারতের বিভিন্ন শহরের বিশেষ বিশেষ নাম নিয়ে, এবং দ্বিতীয় পার্টটি হবে কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে। গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এবং তার সঙ্গে থাকবে পিডিএফ। তো বিভিন্ন শহর এবং তাদের বিভিন্ন নামের যে তালিকা, সেই তালিকার সবার প্রথমে আছে কলকাতা, সিটি অফ জয় অর্থাৎ আনন্দের শহর। দ্বিতীয়টি আছে মুম্বাই, দ্য গেটওয়ে অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের প্রবেশদ্বার। 3 নম্বরে আছে পুনে, কুইন অফ ডেকেন অর্থাৎ মালভূমির রানী। তারপরে আছে যোধপুর, ব্লু সিটি অর্থাৎ নীল শহর। এরপরে আছে দার্জিলিং, কুইন অফ হিল অর্থাৎ পার্বত্যের রানী। নেক্সট হচ্ছে হায়দ্রাবাদ, যেটাকে বলা হয় সিটি অফ পেলস অর্থাৎ মুক্তের শহর। নেক্সট হচ্ছে উদয়পুর, সিটি অফ লেকস অর্থাৎ হ্রদের শহর বলা হয় উদয়পুরকে। নেক্সট হচ্ছে জয়পুর, আমাদের সকলেরই জানা পিঙ্ক সিটি অর্থাৎ গোলাপির শহর। নেক্সট হচ্ছে তিরুবনন্তপুরম, এভারগ্রিন সিটি অফ ইন্ডিয়া অর্থাৎ চিরসবুজের শহর হচ্ছে তিরুবনন্তপুরম। নেক্সট হচ্ছে লখনৌ, সিটি অফ নওয়াবস অর্থাৎ রাজরাজাদের সিটি। নেক্সট হচ্ছে বারাণসী, স্পিরিচুয়াল সিটি অফ ইন্ডিয়া অর্থাৎ আধ্যাত্মিক শহর। নেক্সট হচ্ছে ব্যাঙ্গালোর, সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া। দেরাদুন, স্কুল ক্যাপিটাল অফ ইন্ডিয়া। নিউ দিল্লি হয় সিটি অফ র্যালিস, সমাবেশের শহর। নেক্সট হচ্ছে ক্রক, স্কটল্যান্ড অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের স্কটল্যান্ড। নেক্সট হচ্ছে চণ্ডীগড়, দ্য সিটি অফ বিউটিফুল অর্থাৎ সৌন্দর্যের শহর। নেক্সট হচ্ছে নাগপুর, যাকে আমরা অরেঞ্জ সিটি নামে চিনি। চেন্নাই, ডেট্রয়েট অফ এশিয়া। নেক্সট হচ্ছে জামশেদপুর, যেটি হচ্ছে স্টিল সিটি অফ ইন্ডিয়া নামে পরিচিত। এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি 2018। এখানে আমি প্রত্যেকটি দিন গুরুত্বপূর্ণ ভারত এবং বিশ্বে ঘটে চলা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরেছি। এর একটি পিডিএফ আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা লিঙ্ক ক্লিক করে কিন্তু দেখে নিতে পারেন। আমি এখানে বেশ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। যেমন সূর্যের বহিস্থ বায়ুমণ্ডল অনুসন্ধান করার জন্য নাসা 1 জানুয়ারি একটি প্ল্যান চালু করেছিল, সেটা হচ্ছে পার্কার সোলার প্রোব, এবং উত্তর পূর্ব রাজ্য সরকার অরুণাচল প্রদেশকে বৃষ্টিমুক্ত রাজ্য ঘোষণা করল। আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস আমরা দেখে নেব। 2 জানুয়ারি 2018 বিজয় কেশব গোখলে, নামটি ভালো করে মনে রাখবেন, বিজয় কেশব গোখলে বিদেশ সচিব হিসেবে নিযুক্ত হলেন। এবং সেই দিনই অর্থাৎ 2 জানুয়ারি 2018-তে ভারতীয় গলফার শিব কাপুর পাটিয়াতে রয়্যাল কাপ জয় করলেন। ঠিক এই রকম আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস আমি আপনাদের সামনে তুলে ধরছি। 6 জানুয়ারি 2018-এ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্য সরকার অফিসিয়াল লোগো প্রকাশ করলেন, যা সম্প্রতি কেন্দ্র অনুমোদন করেছে। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। 9 জানুয়ারি 2018-তে বিশ্বের সর্ববৃহৎ আইস ফেস্টিভ্যাল, আন্তর্জাতিক আইস ও স্নো ফেস্টিভ্যাল চীনের হারবিনে অনুষ্ঠিত হয়ে গেল। 13 জানুয়ারি 2018 ভারতীয় নৌবাহিনী 30 বছর এবং
24 বছরের জাতীয় সেবায় নিয়োজিত থাকা দুটি যুদ্ধজাহাজ আইএনএস নির্ভীক এবং আইএনএস নির্ঘাতকে অবসরে পাঠালো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।